রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আপাতত গাছ কাটা বন্ধ থাকবে। সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী মোজাম্মেল হক। সকালে সোহরাওয়ার্দী উদ্যানে সংবাদ সম্মেলনে এ কথা বলেন তিনি। মুক্তিযুদ্ধ মন্ত্রী বলেন, উদ্যানের ভেতরে এখন পর্যন্ত 50টি গাছ কাটা হয়েছে। এর মধ্যে কোনো দুষ্প্রাপ্য গাছ আছে কিনা তা যাচাই করে ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া আরও 50টি গাছ কাটার পরিকল্পনা থাকলেও তা আরও কমানো যায় কিনা ভেবে দেখা হচ্ছে। এদিকে এ প্রসঙ্গে উচ্চ আদালতের নির্দেশনার বিষয়ে তিনি বলেন, আদালতের চেয়েও সংসদ বড়, সেখানে এ বিষয়ে আইন পাশ হয়েছে। যোগ করা হয়েছে কঠিন শর্ত, সেসব শর্ত ও নিয়ম মেনে গাছ কাটা হয়েছে বলে জানান মন্ত্রী। যারা পরিকল্পনাবিদ, পরিবেশবিদ, যে সেখানে উদ্ভিদবিদ, এদেরকে যেটাকে আরো কিভাবে সমৃদ্ধ করা যায় বা গাছ না কাটে বা কোন ধরনের গাছ লাগালে কোনটা কোথায় লাগালে হয়, সে ব্যাপারে আমরা ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যেই আগামী মাসেই, এই মাস তো রমজানই, ঠিক আছে, আগামী মাসের প্রথম দিকেই আমরা সভা করে আমাদের আবার এটা পুনর্বিন্যাস করবো ইনশাল্লাহ।